আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের হাজির হই। কোনো সময় দুবাই, সৌদি, রোমানিয়া, ইউরোপ, কিন্তু আজকে ডিফারেন্ট একটা বাজার সাউথ কোরিয়াতে। নর্থ কোরিয়াতে না, সাউথ কোরিয়াতে। সাউথ কোরিয়া আপনারা জানেন কোরিয়ান, জাপানে প্রচুর পরিমাণে চাকরির ডিমান্ড আছে, কিন্তু স্কিল ওয়ার্কার যারা তাদের জন্য বিশেষ করে। তবে এই জবটা একটা কম্পিটিশন কম, কি বাসার জন্য কোনো সমস্যা হবে না। আর আপনি এই কাজটা যাবেন সরাসরি ওয়ার্ক পারমিটে, কাজের বিষয় নিয়ে কাজে যাবেন। অধিকাংশ যে গভর্নমেন্টের মাধ্যমে যে জবগুলো নেয়, জবগুলো খুব ভালো, কিন্তু অনেকে ল্যাঙ্গুয়েজ কারণে আটকে যান না। কিন্তু এটাতে আপনার কাজের যদি অদক্ষতা থাকে, আপনার ভাষাগত কোনো সমস্যা না। তো এই কারণে এই কাজটা খুবই একটা ভালো একটা সুযোগ। ইন্টারভিউ হবে আপনার ডেলিগেটের মাধ্যমে। যারাই আপনি টিকে যাবেন তাদের জন্যই অল্প পয়সায় চলে যাওয়ার একটা ভালো সুবিধা। সরাসরি ডেলিগেট আসবে, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিবেন। এখন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। যারা আমার ভিডিওটা দেখছেন, দেরি না করে, যদি আপনাদের এই কাজে অভিজ্ঞতা থাকে, ওয়েল্ডিং কাজে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করুন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট, আমি আপনাদের কাছ থেকে কোনো অগ্রিম টাকা নিচ্ছি না আগে, যেহেতু আপনার ভয়ের কী আছে। আর এটা খুবই একটা ভালো অপরচুনিটি। আপনার 2200 থেকে 2300 আপনার ইউজড আমেরিকান ডলার, তার মানে বাংলাদেশের টাকা যদি আপনি কনভার্ট করেন, প্রায় 2,40,000 টাকা আপনার বেসিক স্যালারি হবে। তারপরে আবার থাকাও ফ্রি, আপনার থাকাও ফ্রি, প্রায় স্যালারি হবে 2,40,000 টাকা। অসাম ভাইজান। অল্প একই কাজ আপনারা বিভিন্ন জায়গায় করছেন, আরব কান্ট্রিতে, দুবাইতে, সৌদিতে করছেন। তারা যদি আপনারা যারা বিদেশ ছিলেন এই কাজগুলো জানেন, তাদের জন্য একটা অন্যতম একটা সুযোগ। দেরি না করে দ্রুত সুযোগ গ্রহণ করুন। আর আপনারা যদি কেউ এই কাজের পাশাপাশি টুকটাক ইংলিশ জানেন, যদি বিদেশ ছিলেন তারা মোটামুটি ইংলিশ জানেন, তাদের জন্য সুযোগ সুবিধা খুবই ভালো। আর যারা নাকি আপনি দেশেও কাজ করে থাকেন বিভিন্ন ইয়াতে, কনস্ট্রাকশন সেকশনে, শিপইয়ার্ডে, হ্যাঁ, তাদের জন্য এই কাজটা খুবই একটা লোভনীয় অফার। আপনারা দ্রুত যোগাযোগ করুন। এটা ইন্টারভিউ চলতেছে বর্তমানে। ওয়েল্ডারের কাজ বলতো আপনারা যারা FCAWCO2 ওয়েল্ডিং, যেটাকে সংক্ষেপে আমরা 3G বলি, বা ওয়েল্ডার GTAW ওয়েল্ডিং মানে 6G, সহজে যারা আমরা পরিচিত যে নামে, এটা হলো 3G এবং 6G। এই কাজে ওয়েল্ডিংয়ে যদি কারো কোনো অভিজ্ঞতা থেকে থাকে, দেরি না করে দ্রুত যোগাযোগ করেন ভাই। খুব দারুণ একটা সুযোগ যাচ্ছে। সাউথ কোরিয়ার মধ্যে সুন্দর একটা দেশ। 8 ঘন্টা মাত্র ডিউটি, 8 ঘন্টা পর আপনার ওভার টাইম হবে। রিল্যাক্সেবল, আপনি ওভার টাইম না করলে কোনো সমস্যা নাই। শিপ বিল্ডিংয়ের কাজে যারা অভিজ্ঞতা আছে তাদের জন্য, বা বিদেশে কাজ করছেন যারা, যেটা পূর্বে বলেছি, যারা বিদেশে কাজের অভিজ্ঞতা আছে, বিভিন্ন দেশে কাজ করছেন, মালয়েশিয়া, দুবাই, সৌদিতে, তাদের জন্য একটা অপরচুনিটি, ভালো একটা সুযোগ। আপনারা এই কাজের যেই কোনো অভিজ্ঞতা আছে, খালি দুবাই বর্তমানে কোরিয়াতে চলতে আছে, কিন্তু আমাদের হাতে প্রচুর পরিমাণে ভিসা থাকে আপনার সৌদিতে, দুবাইতে। যাদের আপনাদের যেই কোনো অভিজ্ঞতা থাকুক ভাই, খালি এই ওয়েল্ডিংয়ের কাজ না, আপনি কনস্ট্রাকশন, ড্রাইভার, ইঞ্জিনিয়ার, আপনার যেই অভিজ্ঞতা আছে, আপনি কোনো কাজ জানেন না, সেই অনুযায়ী আপনার জব হবে। আপনি জাস্ট আপনার কাজের ধরন, আপনি কতটুকু কী কাজ জানেন, এই কাজগুলো আমাদের সাথে শেয়ার করেন, আমাদের সাথে যোগাযোগ করেন ভাই। প্রচুর পরিমাণে জব আছে, কিন্তু আপনারা অনেকে এগুলো খোঁজেন না, বা বসে থাকেন যে ইয়ার আন্ডারে। যে ইন্টারভিউতে যেতে পারেন, তাদের জন্য প্লাস পয়েন্ট। আপনার যেই ধরনের কাজপত্র, শিক্ষার যোগ্যতা, পড়ালেখা, কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের ভালোবাসি। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হই। যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আজকে না হলে আরেকদিন আপনাদের জন্য মিলে যাবে, বা আপনার আত্মীয়স্বজন কেউ থাকলে তাদের জন্য সুবিধা হবে। অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পাবেন আশা করি। আর আপনাদের পাসপোর্টের বয়স কত বিস্তারিত জানে আমাদেরকে, পড়ালেখা কতটুকু, কী কাজ জানেন, হোয়াটসঅ্যাপ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে রেসপন্স করবো। দেখা হবে পরের ভিডিওতে।